डियर स्टूडेंट्स फिजिक्स एकेडमी आए तुम्हाके स्वागत। फ्रोबेनियस मेथड ऑफ पावर सीरीज सॉल्यूशन चैप्टर लेक्चर नंबर 6 से हमरा आलोचना करब। फ्रोबेनियस मेथडे डिफरेंशियल इक्वेशन सॉल्व करार जोन्नो प्रयोजनीय थियोरेम नंबर 3 निये जेखाने इंडिशियल इक्वेशनेर रूट दुटी इक्वाल एवं एई थियोरेमेर साहाज्ये फ्रोबेनियस मेथडे डिफरेंशियल इक्वेशन सॉल्व करार टेक्निक जानबो। तो एर आगेर क्लासे आम्रा आलोचना करेछि थियोरेम नम्बर 2 निये जेखाने इंडिशियल इक्वेशनेर रूट दुटी डिफरेंस इक्वल्स टू एन इंटीजार एवं एई थियोरेमेर साहाज्ये सिम्पल हार्मोनिक मोशनेर जे डिफरेंशियल इक्वेशन तार सल्यूशन बार करेछि पावर सीरीज मेथडे। लिंक भिडियोर उपरे देखो बा भिडियोर शेषे ओ डेस्क्रिप्शन बक्से पेये जाबे। तो एक एग्जाम्पल दिए शुरू करब क्लासटा। सल्व द फलोइंग डिफरेंशियल इक्वेशन बाय पावर सीरीज मेथड। एक्स इंटू एक्स माइनस वन वाई डबल प्राइम अफ एक्स प्लस थ्री एक्स माइनस वन वाई प्राइम अफ एक्स प्लस वाई अफ एक्स इक्वल्स टू जिरो। तो ये एक नौ इक्वेशन दिलाम। तो पावर सीरीज हलो वाई अफ एक्स इक्वल्स टू सामेशन सी आर इंटू एक्स टू दि पावर पी प्लस आर आर इक्वल्स टू जिरो टू इनफिनिटी। एखाने उल्लेख थाकबे सी जिरो नॉट इक्वल्स टू जिरो। एबार पावर सीरीजटीके एक्सर रेसपेक्टे एक बार डिफारेंशिएट करे पाई वाई प्राइम अफ एक्स इक्वल्स टू एवं दुबार डिफारेंशिएट करे पाई वाई डबल प्राइम अफ एक्स इक्वल्स टू समेशन सी आर इंटू पी प्लस आर माइनस वन इंटू एक्स टू दि पावर पी प्लस आर माइनस टू। एबार वाई डबल प्राइम एक्सर एई मान एक नौ इक्वेशने एखाने बसाबो। वाई प्राइम एक्सर एई मान एखाने बसाबो एवं वाई अफ एक्सर एई मान एखाने बसाबो। तो पुटिंग दिस भैल्यूज इंटू इक्वेशन वन उई गेट। तो एटाके लेखा जाए एक्स स्क्वायर माइनस एक्स एबार लास्ट टर्म। एबार एक्स स्क्वायर टर्मटीके सामेशनेर मध्य ढुकिए निले एक्सर पावर दुई बेड़े जाबे एबार एई एक्सटाके सामेशनेर मध्य निले एक्सर पावर एक बेड़े जाबे एबार 3x टर्मटा सीरीजेर साथे गुण करले x एर पावर तो एक बेड़े जाबे एबार माइनस वन एर साथे सीरीजटा गुण करे पाई एटा आर लास्ट टर्मटा आनचेंज राखलाम। एबार देखो एखाने एखाने एक्सर पावर सेम आछे तो एक्सर कोपिशेंटगुलो एक जगह माने एकटा सामेशनेर मध्य राखबो आबार एई दुई जगह पी प्लस आर आछे तो एटाके कमन निये पाई आबार एखाने ओ एखाने एक्सर पावर सेम आछे तो एई एक्सर कोपिशियेंटगुलोकेओ एकटा सामेशनेर मध्ये राखबो आर एखानेओ
प्लस आर दो जायगा थेके कमन निये पाई एबार x टू दि पावर p प्लस r एर कोफिशिएंट गुलो एकटा सामेशनेर मध्ये आनलाम এই মাইনাস ওয়ান প্লাস ওয়ানের সাথে কেটে পি প্লাস আর থাকলো যেটা পাশের পি প্লাস আর এর সাথে গুণ হয়ে পি প্লাস আর হোল স্কোয়ার হলো তো এটাকে ইকুয়েশন নাম্বার টু দিলাম তো এটা ছিল স্টেপ ওয়ান এবার স্টেপ টু तो दुई नौं इक्वेशनेर एई सामेशन टीके भांगाले अर्थात आर इक्वल्स टू जीरो बसिए पाबो एई टर्म आर इक्वल्स टू वन बसिए पाई एटा এবং r ইকুয়ালস টু টু বসিয়ে পাবো এই টার্ম প্লাস ডট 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 এবার সেকেন্ড সামেশনটিকে একইভাবে ভাঙিয়ে অর্থাৎ r ইকুয়ালস টু জিরো বসিয়ে পাই এটা r equals to 1 বসিয়ে পাবো এই টার্ম এবং r equals to 2 বসিয়ে পাই এই টার্ম প্লাস ডট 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 equals to 0 তো এটাকে তিন নং ইকুয়েশন দিলাম এবার স্টেপ 3 taking the lowest power of x and equating its coefficient to 0 অর্থাত স্টেপ 2 এর 3 নং ইকুয়েশনে আমরা x এর লোয়েস্ট পাওয়ার খুঁজব এবং তার কোএফিসিয়েন্ট ইকুয়ালস টু 0 লিখব অর্থাৎ c not p স্কয়ার ইকুয়ালস টু 0 আবার c not not ইকুয়ালস টু 0 কারণ এই দেখো শুরুতেই আমরা যে পাওয়ার সিরিজটা লিখেছিলাম সেখানেই উল্লেখ আছে সি নট নট ইকুয়ালস টু জিরো তো ফিরে এলাম অর্থাৎ পি এস স্কোয়ার ইকুয়ালস টু জিরো তো এটাকে বলে ইন্ডিশিয়াল ইকুয়েশান অর্থাৎ পি ইকুয়ালস টু জিরো কমা জিরো মানে পি ওয়ান ইকুয়ালস টু পি টু ইকুয়ালস টু জিরো অর্থাৎ ইন্ডিশিয়াল ইকুয়েশানের রুট দুটো ইকুয়াল তো এটাকে আমরা চার নং ইকুয়েশন দিলাম তো এবার আসি থিওরেম নাম্বার থ্রিতে হোয়েন রুটস অব দ্য ইন্ডিশিয়াল ইকুয়েশন আর ইকুয়াল অর্থাৎ পি ওয়ান ইকুয়ালস টু পি টু ইকুয়ালস টু কে যেখানে কে যে কোনো একটা ভ্যালু যেমন আমাদের প্রবলেমে পি ওয়ান ইকুয়ালস টু পি টু ইকুয়ালস টু জিরো হয়েছে এবং এই রুট মেক্স দ্য কোপিশিয়েন্ট অব দ্য সিরিজ ডিটারমিনেট অর্থাৎ পাওয়ার সিরিজটা তো এটা তো সিআর হলো কোপিশিয়েন্ট অব দ্য সিরিজ এবার এই রুট যদি কোপিশিয়েন্টটাকে ডিটারমিনেট রাখে তবে ওয়াই অফ এক্স অ্যাট পি ইকুয়ালস টু কে বসিয়ে যে সলিউশন পাবো সেটাকে বলবো ওয়াই ওয়ান অফ এক্স এবং ডেল ওয়াই ডেল পি অ্যাট পি ইকুয়ালস টু কে বসিয়ে যে সলিউশন পাবো সেটাকে বলবো ওয়াই টু অফ এক্স সো জেনারেল সলিউশন ওয়াই অফ এক্স ইকুয়ালস টু এ ওয়াই ওয়ান অফ এক্স প্লাস বি ওয়াই টু অফ এক্স তো এই ওয়াই ওয়ান ইকুয়ালস টু দিস এবং ওয়াই টু ইকুয়ালস টু দিস এরা দুজন লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট সলিউশন অফ দ্য ডিফারেনশিয়াল ইকুয়েশন
তো এগুলো মুছে দিয়ে আবার মূল প্রবলেমে ফিরে এলাম। এবার স্টেপ ফোর, টেকিং দ্য নেক্সট লোয়েস্ট পাওয়ার অফ এক্স অ্যান্ড ইকুয়েট ইটস কোপিশিয়েন্ট টু জিরো। অর্থাৎ স্টেপ টুতে তিন নং ইকুয়েশানে এক্সের নেক্সট লোয়েস্ট পাওয়ার খুঁজব এবং তার কোপিশিয়েন্টগুলির যোগফল ইকুয়ালস টু জিরো লিখব। অর্থাৎ সি জিরো পি ইন্টু পি প্লাস টু প্লাস ওয়ান, আর এই টার্মসটা ইকুয়ালস টু জিরো। আমরা জানি সি জিরো নট ইকুয়ালস টু জিরো। এই ইকুয়েশানে পি ইকুয়ালস টু জিরো বসিয়ে পাই জিরো, অর্থাৎ সি জিরো ইকুয়ালস টু সি ওয়ান। তো এটাকে বক্সে ভরে ইকুয়েশান নাম্বার ফাইভ দিলাম। এবার স্টেপ ফাইভ, তো এই দুই নং ইকুয়েশানটাকে কপি করে এখানে পেস্ট করে দেব। প্রথমে আমরা এক্সের লোয়েস্ট পাওয়ার সেট করব। তো এখানে এক্সের লোয়েস্ট পাওয়ার আছে পি প্লাস আর মাইনাস ওয়ান, আর এখানে আছে এক্স টু দি পাওয়ার পি প্লাস আর। প্রথম সামেশানে আরকে আর মাইনাস ওয়ান দিয়ে রিপ্লেস করে পাই এটা। আর সেকেন্ড সামেশানের টার্মসটিকে আনচেঞ্জ রাখলাম। তো প্রথম সামেশানটি আর ইকুয়ালস টু ওয়ান দিয়ে শুরু হবে, কারণ আর ইকুয়ালস টু ওয়ান বসালে এই কোপিশিয়েন্ট সি জিরো দিয়ে শুরু হবে, কারণ সি মাইনাস ওয়ান, সি মাইনাস টু, সি মাইনাস থ্রি এগুলো পসিবল নয়। তো এখানে মাইনাস ওয়ান প্লাস টু মিলে প্লাস ওয়ান হবে। লাস্ট টার্মটা আনচেঞ্জ রাখলাম, তো এক্সের পাওয়ার সেম আছে। তো এই এক্সের কোপিশিয়েন্টগুলি যোগফল ইকুয়ালস টু জিরো লিখব। অর্থাৎ অর সি আর ইন্টু পি প্লাস আর হোল স্কোয়ার ইকুয়ালস টু সি আর মাইনাস ওয়ান ইন্টু পি প্লাস আর মাইনাস ওয়ান ইন্টু পি প্লাস আর প্লাস ওয়ান প্লাস ওয়ান। অর সি আর ইকুয়ালস টু দিস। তো পি ইকুয়ালস টু জিরো বসিয়ে সিআরের যে মান পাব তা হল আর মাইনাস ওয়ান ইন্টু আর প্লাস ওয়ান মিলে হল আর স্কোয়ার মাইনাস ওয়ান। প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে এবং উপর নিচে আর স্কোয়ার কেটে হল সি আর মাইনাস ওয়ান, অর্থাৎ সিআর ইকুয়ালস টু সি আর মাইনাস ওয়ান। তো এটাকে ছয় নং ইকুয়েশান দিলাম। আবার পাঁচ নং ইকুয়েশানে দেখেছি সি জিরো ইকুয়ালস টু সি ওয়ান, তো এইগুলো আমরা অলরেডি জানি। তো এই ছয় নং ইকুয়েশানে আর ইকুয়ালস টু টু বসিয়ে পাই সি টু ইকুয়ালস টু সি ওয়ান, এবং আর ইকুয়ালস টু থ্রি বসিয়ে পাই সি থ্রি ইকুয়ালস টু সি টু, আবার সি টু ইকুয়ালস টু তো সি ওয়ান, আবার সি ওয়ান ইকুয়ালস টু সি জিরো, তাই সি টু ইকুয়ালস টু সি জিরো, আবার সি থ্রি ইকুয়ালস টু সি জিরো। অর্থাৎ সি টু ইকুয়ালস টু সি থ্রি ইকুয়ালস টু সি ফোর ইকুয়ালস টু সি ফাইভ ইকুয়ালস টু ডট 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 ইকুয়ালস টু সি জিরো। তো পাওয়ার সিরিজটা লিখলাম।
এই পাওয়ার সিরিজে সরাসরি p ইকুয়ালস টু জিরো বসালাম না, তার বদলে x টু দি পাওয়ার p কে কমন নিয়ে r এর সামটিকে ভাঙিয়ে দিলাম। তো এবার সব কোপিশিয়েন্টের মানই তো c জিরো, তো সি জিরো কমন নিয়ে যে সিরিজটা পাবো তা লেখা হলো। আবার বলছি ওয়াই অফ এক্স এর সিরিজটিতে কিন্তু পি এর মান বসাইনি, তো এটাকে ইকুয়েশন নাম্বার 7 দিলাম। এবার ইকুয়েশন 7 কে পি এর রেসপেক্টে পার্শিয়াল ডিফারেন্সিয়েট করলে পাবো এটা। তো এই ডিফারেন্সিয়েশনের মান x টু দি পাওয়ার p log x, তো এটাকে 8 নং ইকুয়েশন দিলাম। তো আমরা 7 নং ইকুয়েশনে p ইকুয়ালস টু জিরো মান বসিয়ে পাবো একটা সলিউশন। অর্থাৎ y অফ x p ইকুয়ালস টু জিরো ইকুয়ালস টু এটা তো এটা হলো y1 অফ x, অর্থাৎ ওয়ান সলিউশন অফ দ্য ডিফারেন্সিয়াল ইকুয়েশন। অ্যান্ড সেকেন্ড সলিউশন পাবো আমরা 8 নং ইকুয়েশনে p ইকুয়ালস টু জিরো বসিয়ে। অর্থাৎ ডেল ওয়াই ডেল পি অ্যাট p ইকুয়ালস টু জিরো। ইকুয়ালস টু লগ x ইন্টু এই সিরিজটা। আবার এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সিরিজটা তো y1 অফ x, সুতরাং এটাকে লেখা যায় log x ইন্টু y1 অফ x, এটাই তো y2, হুইচ ইজ দ্য সেকেন্ড সলিউশন অফ দ্য ডিফারেন্সিয়াল ইকুয়েশন। তো জেনারেল সলিউশন হল y অফ x ইকুয়ালস টু a y1 অফ x প্লাস b y2 অফ x। তো y2 অফ x এর মান বসিয়ে দিলাম। y1 অফ x কমন নিয়ে পাই এটা। তো আবার y1 অফ x এর সিরিজটা বসিয়ে দিলাম, তো এটাই হলো সলিউশন। তোমাদের কিছু হোমওয়ার্ক দিলাম যেগুলি থিওরেম 3 সাহায্যে সলভ করতে হবে। সলভ দ্য ফলোয়িং ডিফারেন্সিয়াল ইকুয়েশন বাই পাওয়ার সিরিজ মেথড। ফার্স্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশন হল x y ডবল প্রাইম অফ x প্লাস y প্রাইম অফ x মাইনাস y অফ x ইকুয়ালস টু জিরো, অ্যান্সার নিচে দেওয়া আছে। সেকেন্ড ডিফারেন্সিয়াল ইকুয়েশন হল x y ডবল প্রাইম অফ x প্লাস y প্রাইম অফ x প্লাস x y অফ x ইকুয়ালস টু জিরো, অ্যান্সার নিচে দেওয়া আছে। তো তোমরা প্রবলেমগুলো সলভ করে অ্যান্সার মিলিয়ে নিও। তো আগামী ক্লাসে আমরা আলোচনা করব থিওরেম নাম্বার 4 নিয়ে, যেখানে
ইন্ডিশিয়াল ইকুয়েশনের রুট দুটির ডিফারেন্স ইকুয়ালস টু অ্যান ইন্টিজার এবং স্মলার রুট মেক্স দ্য কোপিশিয়েন্ট অব দ্য সিরিজ ইনফাইনাইট এবং এই থিওরেমের সাহায্যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন সলভ করার টেকনিক জানব। তো দেখা হবে আগামী ক্লাসে।